কোটি টাকায় বিক্রি হলো রোনালদোর অটোগ্রাফ দেয়া জার্সি, যা ব্যয় হবে তুরস্কে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের ত্রাণ সহায়তায়। পাওলো দিবালা, লিওনার্দো বনুচ্চিও তাদের জার্সি দিয়েছেন। এদিকে ঘানায়ান ফুটবলার ক্রিস্টিয়ান আতসুকে নিয়ে নতুন বিভ্রান্তির জন্ম হয়েছে। ক্লাব দাবি করছে এখনও নিখোঁজ তিনি। কোথায় ক্রিস্টিয়ান আতসু? প্রশ্নটা সবার, তবে উত্তর জানা নেই। তুরস্কের ভূমিকম্পে নিখোঁজ ছিলেন ঘানা জাতীয় দলের এই ফুটবলার। মঙ্গলবার জানানো হয় ধ্বংসস্তূপের নিচ থেকে আতসুকে জীবিত উদ্ধার করা হয়েছে। হাসপাতালে চিকিৎসাও নিচ্ছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আতসুর জীবিত উদ্ধারের খবর দেয়া হলেও কোন হাসপাতালে তাকে রাখা হয়েছে তা নিশ্চিত করে বলতে পারেনি তারা, যে কারণে এ তথ্যের সত্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। ক্রিস্টিয়ান আতসুর কোচ ভলকান ডেমিরেল জোর দিয়ে বলছেন এখনও তাদের ফুটবলারের কোনো খোঁজ পাওয়া যায়নি। এমনকি সাবেক চেলসি খেলোয়াড়ের এজেন্টও কিছুই জানেন না। আতসুর পরিবার তার খোঁজ না পেয়ে দুশ্চিন্তায় দিন রাত পার করছে। হাতায়স্পোরের ভাইস প্রেসিডেন্ট মোস্তফা ওজাত রেডিওতে দেয়া সাক্ষাৎকারে জানিয়েছেন ক্রিস্টিয়ান আতসুর জীবিত উদ্ধারের খবরটি ভুল ছিল। আমরা এখনও তার খোঁজ পাইনি, জানি না সে কোথায় আছে। এটা এমন নয় যে তাকে উদ্ধার করা হয়েছে, অন্য কোথাও নিয়ে যাওয়া হয়েছে। শুধু আতসু নন, সঙ্গে ক্লাবটির স্পোর্টিং ডিরেক্টর টানের সাভুতো নিখোঁজ রয়েছেন। বিদেশি নাগরিককে খুঁজতে কাজ করছে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি দল। আর নিখোঁজদের খুঁজে বের করার সঙ্গে যারা বেঁচে আছেন তাদের জন্যও চলছে ত্রাণ তৎপরতা, তহবিল গঠন। রোনালদোর জার্সি বিক্রির উদ্যোগ নেয়া তুর্কি ফুটবলার মেরি ডেমিরেল এখন সবচেয়ে আলোচিত। একদিনে প্রায় 5 মিলিয়ন লিরা বা 3 কোটি টাকা তুলেছেন তিনি। রোনালদোর জার্সি বিক্রি হয়েছে সবচেয়ে বেশি 86,613 ইউরোয়, টাকায় যা কোটির কাছাকাছি। CR7-এর জার্সি বিক্রির উদ্যোগ দেখে এগিয়ে এসেছেন পাওলো দিবালা, লিওনার্দো বনুচ্চিও। তারাও দিয়েছেন জার্সি, বিক্রিও হয়ে গেছে। সবশেষ এই তালিকায় যুক্ত হয়েছেন আলভারো মোরাতা ও আতোয়া গ্রিয়েজম্যান। আতলেটিকো মাদ্রিদের ফুটবলারদের অটোগ্রাফ দেয়া জার্সি পাঠানোর ঘোষণা দিয়েছেন তারা। রেজওয়ানুজ্জামান, চ্যানেল 24।